সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে কফি মেশিনে কীভাবে কফির পাউডার এবং চায়ের পাউডার আমরা চেঞ্জ করব সেই জিনিসটা দেখাচ্ছি। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কীভাবে আমরা কফির মেশিনের কন্টেনারটা বের করেছিলাম। তো এখন আমরা এই যে দেখুন, আমরা একটা প্যাকেট খুলে এই যে কন্টেনারটা আছে, এই কন্টেনারের ভিতরে কিন্তু আমরা এই যে চায়ের পাউডারটা সম্পূর্ণরূপে ভিতরে ঢেলে দিয়েছি। এই যে দেখুন, এই যে এইটা ছিল 1 কেজির একটা প্যাকেট, যেটা আমরা পুরোটা পাউডার এই কন্টেনারের ভিতরে ঢেলে দিয়েছি। ঠিক আছে, এই যে কন্টেনারটা এবার আমরা আমাদের মেশিনের মধ্যে সেট করব। এই যে দেখুন, এখানে লেখা আছে 1 কেজি, নেট ওয়েট 1 কেজি। ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, 1 কেজি টোটাল যে ইনগ্রিডিয়েন্টস। এটা বেস্ট কফি কোম্পানি হইলো, এখানে ক্লাসিক, রেগুলার, প্রিমিয়াম, এলাইচি, বেশ কয়েকটা ফ্লেভার আছে। তো আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে অরিজিনাল বলে এটাকে। এই যে আপনারা দেখুন, তাহলে এই প্যাকেটের সম্পূর্ণ যে পাউডারটা আমরা এর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ওকে, তো দেখুন এই যে পাউডারটা আমরা ঢুকিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমরা সেট করবো আমাদের মেশিনে। আর দর্শক মণ্ডলী, তো আপনারা দেখছেন যে আমাদের কন্টেনারটা আমরা এই যে মেশিনটা দেখছেন, মেশিনের ভিতরে আমরা কন্টেনারটা আলতো করে বসিয়ে দিব। এখানে কিন্তু সব কিছুর আলাদা একটা সিস্টেম করা আছে। এটা সিস্টেম ওয়াইজ আপনি যদি দেন তাহলে কোনো ঝামেলাই হবে না। আমাদের এটা মনে হয় বসেনি, তবে বসার জন্য এটা এই যে এখন বসে গেল। ঠিক আছে, আপনারা দেখছেন মেশিনের ভিতরের সাইড, এখানে কফির যে আলাদা কন্টেনার আছে, চায়ের কন্টেনার আছে, বিভিন্নভাবে এটা কীভাবে চাটা ডেলিভারি হয়, কীভাবে নামে, সব কিছু কিন্তু এখানে সিস্টেমেটিকভাবে দেওয়া আছে। তো এখন আমরা এটা সেট করে দিলাম। এবার আমরা দরজাটা বন্ধ করে দিলাম। তাহলে আমরা আমাদের চায়ের যে পাউডারটা এটা সুন্দরভাবে চেঞ্জ করে আমরা মেশিনটা অবশ্য চালুই ছিল, যদিও বা এগুলো করার সময় মেশিনটা বন্ধ রাখা উচিত, যেহেতু ইলেকট্রিকের ব্যাপার। হ্যাঁ, তো হিসেবে আমরা মেশিনের মধ্যে চায়ের পাউডার ঢুকিয়ে আমরা মেশিনটা আবার চালু করে দিয়েছি। এখন আমরা ইনশাল্লাহ যখন এটা পুশ করবো, আমাদের চাটা এখানে ডেলিভারি হবে, চাটা এখানে আসবে, চা আমরা পরিবেশন করতে পারবো আর নিজেরা খেতে পারবো। ধন্যবাদ সবাইকে।